हाय एवरीवन, डिवाइन इंटेलिजेंस टैरोते आपनादेर सकलके स्वागत जानाच्छि। आमी रिनी, आशा करी आपनारा सकले भालो आछेन एबं सुस्थ आछेन। बंधु, ये वीडियो जदि आपनार चोखे पड़े थाके ताहले अवश्य ये रिडिंग आपनार जोन्नो एटाओ एकटा साइन जे किछु गाइडेंस ये वीडियो थेके आपनि निश्चय पाबेन। सो एटी एकटी जेनारेल और कलेक्टिव रिडिंग, पुरोपुरी टाइमलेस रिडिंग। एटा अल स्टार साइन्सेर जोन्नो, माने जे कोनो राशि बा लग्नेर मानुष आपनि हये थाकुन ना केनो अवश्य आपनि वीडियोटी देखते पारेन। एछाड़ाओ मेल फिमेल म्यारिड आनम्यारिड कमिटेड सेपारेटेड जे कोनो स्टेटासे जे कोनो सिचुएशने आपनि थाकुन ना केनो अवश्य आपनि वीडियोटी देखते पारेन। बाकी इनफरमेशनर जो प्लिज डेस्क्रिप्शन बक्स फलो करबें। बाकी इनफरमेशन मान जदि आपनारा टैरोटर कोर्स करते चान, क्रिस्टल जेमस्टोन सेज एनी हिलिंग अएल्स कैंडल्स पार्चेस करते चान, अवश्य जदि पार्सनल रिडिंग चान, नीचे देवा डेस्क्रिप्शन बक्से थका ह्वाट्सअप नम्बर अवश्य जोाजोग करबें। ठीक है, चैनले जदि नतून हो तो प्लिज चैनल के सबसक्राइब कर देवें और बेल आइकन के प्रेस करते भूलें ना, जाते अपकामिंग ए रकम जेको रकम वीडियोजर नोटिफिकेशन प्रथम आपनारे पोछाय। ठीक है, आजकल वीडियो टॉपिक हलो जे पूर्णिमा आपनार जीवने की कि चेंजेस आनते चले। टैरोटर वर्ल्डे बला है पूर्णिमा अमावस्या, इवें अकल्ट फिल्डे बला है जो पूर्णिमा अमावस्याते हमें प्रत्येक मानुषर अनेक रकम चेंजेस आसते थके। ठीक है, तो सेटाई देखे नेब। एटा हलो फर्स्ट पाइल, एटा हलो सेकेंड पाइल, आपनार काछे दुटो पाइल रोयेछे। एटा हलो फर्स्ट पाइल, ए विन विन आउटकम इज फोरकास्ट। लिब्रार एनार्जी आछे एखाने, थैंक यू सो माच। एटा सेकेंड पाइल, द एंड अफ ए टाफ साइकेल अप्रोचेस। एखाने कैप्रिकॉर्नर एनर्जी आछे, एटा निये भाबें ना, जस्ट अपनी एक पाइल चूज करुन। ठीक आछे, आमी एर संगे दुटो क्रिस्टल एड कर दिच्छी। एटा सक्सेस क्रिस्टल, एटा सक्सेस क्रिस्टल और एटा होच्छे मानी जीबु। खूब कॉमन, खूब पॉपुलर दुटो जीबू सिम्बल। तो मानी जीबूटा के फर्स्ट पाइले रखी और सक्सेस क्रिस्टलटा के सेकेंड पाइले रखी। ठीक है, तो अपनारा जदि पाइल दुटो कार्ड दुटो चूज करते चान सेटाओ करते पारें। अदरवाइज आपनारा पिछने एक जीबू सिम्बल आछे, आपनारा ए दुटो के चूज करते पारें। एटा फर्स्ट पाइल, एटा सेकेंड पाइल। ठीक है, ओके। तो आमी फर्स्ट पाइल के दिए स्टार्ट करब। हाय पाइल नम्बर वन, आपनारा जरा जरा पाइल नम्बर वन चूज करेछेन, माने ए विन विन आउटकम इज फोरकास्ट बा ए मानी जीबू ए जेड क्रिस्टल टीके चूज करेछेन, तो आपनार जोन्नो आमी प्रथमेई बोलबो जे होते पारे आपनारा लाइफे जे फर्स्ट मेसेजटा आसछे आपनार जोन्नो, जे आपनारा आपनार लाइफे ना एमन किछु सिचुएशनेर मध्ये दिए जाच्छेन होते पारे जे जायगाटा किना आपनारा ब्यालेंस करते चाइछेन। होते पारे कम्युनिकेशन किछु गैप रयेछे, किछु कम्युनिकेशन प्रब्लेम होच्छे आपनार लाइफे। एबं एटाओ होते पारे जे आपनी ब्यालेंस करते चाइछेन, जस्टिस किछु चलछे, जजमेंटेर जोन्नो वेट करछेन। एटा होतेई पारे जे कोर्ट केस रिलेटेड किछु इश्यूर मध्येओ फेसे थाकते पारेन, तबे हाँ एकटा पजिटिव आउटकाम किन्तु आपनार जोन्नो वेट करछे। ओके, थैंक यू सो माच। आमि एटाके एखाने राखबो, एखानेई राखछि। आरो किछु गाइडेंस देखे नेब कि गाइडेंस आसछे। थैंक यू फॉर पाइल नम्बर वन, थैंक यू। ओहो ओहो, मेडिटेट एंड कंटेम्पलेटर एनर्जी एस अपना एक मेडिटेशन कराटा खूब दरकार। ठीक है, ये होते ही पारे लाइफे एम कि सीचुएशन मध्य दिए अपनी एन जाने अपनर मेडिटेशन कराटा बोलना ना एक बैलेंस करते ना पारा लाइफे जदि आपनर मन है ना जे अनेक समय भावी जो बैलेंस कैन करते तार प्रथम कारण हलो आमादेर मेंटल कन्फ्यूजन बोलते पारें, एकटा कन्फ्लिक्ट बोलते पारें, एकटा अस्थिरता बोलते पारें। एई जायगाटा एकमात्र ठीक करे मेडिटेशन, और मेडिटेशनेर सबथेके बड़ो उदाहरण हलो महादेव, एर परे तो माने कोनो कथाई हय ना। तो
মেডিটেশন করুন, সাতটা চক্রের মেডিটেশন করুন, আপনার জন্য খুব ভালো হবে। আর লিংক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ডিটেলসে কী করে করতে হবে, ঠিক আছে? থ্যাংক ইউ সো মাচ। ওকে ওকে, ফুলমুন ইন জেমিনাইও এসেছে। আপনি যা কিছু আনসার চাইছেন না সেটা আপনি পাবেন, একটু সময় লাগবে হয়তো, কিন্তু অবশ্যই পাবেন, ঠিক আছে? আবারও ফুলমুন ইন ক্যান্সার এসেছে। ওয়াও, আপনার এনার্জিটা খুবই ভাইব্রেন্ট। ওকে, যদি কোনো পার্সোনাল ইস্যু থেকে থাকে না, সেটা একটা সলিউশন হবে, সেটা একটা পজিটিভিটি আসবে, আপনাকে চিন্তা করার কিছু নেই। অনেক সময় অনেক কিছু ব্যাপার থাকে, আমরা চাইলেও সেটাকে ঠিক করতে পারি না, তবে এখানে হয়ে যাবে। ও ওয়াও, আবার ফুলমুন এসেছে, সুপারমুনও এসেছে আপনার জন্য। ইমোশনস আর রানিং হাই, আপনার ইমোশন অনেকটাই, এখন আপনি অনেকটা বেশি ইমোশনাল, তবে হ্যাঁ একটা ক্লাইম্যাক্সে আপনি পৌঁছাবেন যেটা আপনার জন্য খুব ফ্রুটফুল হবে, ঠিক আছে? দেখে নেব যে আপনার জন্য আর কী গাইডেন্স রয়েছে। থ্যাংক ইউ সো মাচ ফর পাইল ওয়ান। ওকে, থ্যাংক ইউ স্পিরিটস অ্যান্ড গাইডস, থ্যাংক ইউ। লেটিং গো, ওকে, তো যদি কোনো কিছু লেট গো করা পসিবল হয় সেটা লেট গো করুন। আপনি আপনার পাস্টকে ফার্স্ট অফ অল রিলিজ করাটা খুব দরকার, কারণ আমরা আমাদের লাইফে না অনেক সময় হয় যে আমরা চেয়েও অনেক কিছু নিজের জীবনের চ্যালেঞ্জকে নিয়ে আসতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের পাস্ট লাইফের এক্সপিরিয়েন্স, ঠিক আছে? সেটা খুব খারাপ হতে পারে, কিন্তু এটা আবারও একটা ব্যাপার, আপনাকে খুবই লিবারেল হতে হবে। আপনার এঞ্জেলস আপনাকে সাপোর্ট করছে লেট গো করার জন্য, তো আপনি নিজেকে একটু সেই জায়গাটাও চিন্তাভাবনা করতে হবে আপনাকে। কিছু এন্ডিংস হলে তবেই কিছু নিউ বিগিনিংস হবে, হার্ডেলস হয়তো আছে, বিগিনিং করার জন্য কিছু প্রবলেমস আছে, কিন্তু আপনাকে সিচুয়েশানটাকে অ্যালাউ করতে হবে, লিড করতে হবে আপনাকে, আর একটু জয়ফুল হতে হবে। চেঞ্জ অটোমেটিক্যালি আসবে আপনার লাইফে, আর সেটার জন্য আপনাকে রেডি হতে হবে, ঠিক আছে? নাম্বার 13 আপনার জন্য সিগনিফিকেন্ট হতে পারে। চুজ ফ্রিডম, অবশ্যই আমি বলবো। নাম্বার 15, নাম্বার 6 আপনার জন্য সিগনিফিকেন্ট হতে পারে। সামটাইমস হয়তো আপনার কখনো কখনো এরকম ফিল হতে পারে যে আপনার সব কিছু ওয়ে না ব্লক হয়ে গেছে, কিন্তু কখনো কখনো জানবেন যে আপনি হয়তো ইলিউশনের মধ্যেও বাঁচছেন, বা আপনি স্বপ্ন দেখছেন আপনার ভালোর জন্য। তো সেটা তো দেখাটা খুব ভালো, কারণ আপনি যদি আজকে স্বপ্ন না দেখেন, মানে আমি একটা কালকেই বলছিলাম না যে ফোনের ব্যাটারি আর আপনার মনেতে আসা, এই দুটোকে সবসময় চার্জ দিয়ে রাখতে হয়, ঠিক আছে? দেখবেন আপনার জয় নিশ্চিত। তো সেই জায়গাটাই এখানে এসেছে যে আপনি হয়তো ভাবছেন যে সব কিছু ইলিউশনের জগতে বাঁচছেন, সবই স্বপ্ন, কিন্তু নিজেকে ফ্রি করুন এই অবস্ট্যাকলস থেকে, আপনি পারবেন। ফোকাস করুন আপনি কি চুজ করতে চাইছেন, একটা ডিফারেন্ট রাস্তা, এমন একটা ডিফারেন্ট পথ, আলাদা একটা রাস্তা, যেই রাস্তায় আপনি কিনা আগে এগোতে পারবেন। অনেক কিছু নেগেটিভিটি আছে এবং একটা এন্ডলেস পসিবিলিটিসও রয়েছে, আর আপনাকে এর উপরে একটু কাজও করতে হবে বন্ধু, ঠিক আছে? থ্যাংক ইউ। এ হ্যাপি চেঞ্জ, একটা হ্যাপি চেঞ্জ আসতে চলেছে আপনার লাইফে। আপনি যে প্রেয়ার করছেন না, আপনার প্রেয়ার শোনা হবে, এঞ্জেলস আপনাকে সেটাই বলছে যে আপনি যা কিছু ক্রিয়েট করেছেন সেটাকে দেখা হবে, সেটাকে নিয়ে এগোনা হবে। হতে পারে আপনার লাইফে একটু প্রবলেমস ছিল, কিন্তু এখন আস্তে আস্তে এগোচ্ছে, আপনার জীবনে কিন্তু গতি রয়েছে, একদম থেমে কিন্তু নেই। হয়তো প্রোগ্রেসটা আপনার ফিল হচ্ছে না, কিন্তু সেটা পসিবিলিটিসের দিকেই যাচ্ছে, সেটা হায়েস্ট গুডের দিকেই যাচ্ছে। আপনাকে হয়তো র্যাপিড কিছু ডিসিশানস নিতে হতে পারে, মানে খুব তাড়াহুড়ো করে, ডিউ টু দ্য স্যাডনেস আপনার হয়তো মন খারাপ থেকে একটা কিছু ডিসিশানস নিতে হতে পারে, কিন্তু কনফিডেন্ট থাকুন আর বিশ্বাস করুন যা কিছু গাইডেন্স আপনি রিসিভ করছেন, ঠিক আছে? নিজের জীবনের চিন্তাভাবনা, নিজের জীবনের ডিসিশানস কিন্তু আপনাকেই নিতে হবে বন্ধু, ওকে? হেল্পার অফ অ্যাকশন, আপনি ব্লেসড আছেন,
এরকম অনেক কিছু ওয়ান্ডারফুল থিংস আছে আপনার করার জন্য, ঠিক আছে? এটা হয়তো আপনার সময় লাগবে, কিছু কিছু প্ল্যান হয়তো আপনি খুব আগে নিয়ে করে নিয়েছেন, কিন্তু হয়তো সেটা আপনার জন্য সঠিক নয়, এটা সঠিক সময় ছিল না বিজি হওয়ার। তো নিজের ইনটিউশনের উপরে একটু কাজ করুন। এবং কখনো কখনো হয় জানেন তো, নিজের ক্যাপাবিলিটি, নিজের যে আপনি কতটা কি করতে পারেন সেটার উপরে একটু কনফিডেন্স থাকাটা খুব দরকার। এবং যা কিছু করবেন না, খুব আনন্দের সঙ্গে করবেন, ঠিক আছে? আর বটম অফ দ্য ডে এসেছে 9 of Emotion, তো আমি অবশ্যই বলবো যে একটা ম্যাজিক্যাল টাইম আসতে চলেছে বন্ধু আপনার জন্য, ঠিক আছে? এই সিচুয়েশানটা, আপনার যা কিছু উইশ আছে না সেটাকে গ্র্যান্ট করা হবে, উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। সো বি পজিটিভ, ঠিক আছে? আপনি যে কোনো একটা উইশ করতে পারেন, আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে, আপনার গুড লাক আপনার সঙ্গে আছে, কিন্তু অ্যাকচুয়ালি একটা হ্যাপি টাইম আসছে এবং সেটা আপনার জন্য একটা রিওয়ার্ডের মতো হবে। দেখবেন আপনি ইমোশনাল গ্রাউন্ডে কোনো ওয়ান্ডারফুল পার্সনের সঙ্গে মিট করতে পারেন, বা আপনার এঞ্জেলস আপনাকে বলছেন যে নিজের লাইফকে একটু এনজয় করুন এবং একটু আনন্দের সঙ্গে বাঁচুন, সেটা আপনার খুব দরকার, ঠিক আছে? দেখে নেব আপনার জন্য আর কী গাইডেন্স রয়েছে, কী চ্যানেলড মেসেজেস রয়েছে দেখে নেব। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ স্পিরিটস অ্যান্ড গাইডস, থ্যাংক ইউ। চ্যানেলড মেসেজেস দেখে নেব ফর পাইল ওয়ান, থ্যাংক ইউ। অনেকগুলো এসেছে। ওকে, তো ফার্স্ট যেটা এসেছে সেটা হচ্ছে সামার। ওকে, গরম, গরমের কিছু ইনসিডেন্ট হতে পারে, গরমের কিছু পুরানো। গরমটা আপনার জন্য না খুব সিগনিফিকেন্ট। এই গরমে অনেক সময় হতে পারে আপনার লাইফে না অনেক কিছু চেঞ্জ আসতে থাকে। ডিভাইন গাইডেন্স, অফকোর্স ডিভাইন গাইডেন্সের উপরে একটু ভরসা করতে হবে আপনাকে, এবং ফলো করুন যা যা গাইডেন্স পাচ্ছেন, এবং এই রিডিংটা থেকেও যা গাইডেন্স পাচ্ছেন সেটাকেও নিয়ে আসুন। নিজের জীবনে কয়েন, মানে কেরিয়ার রিলেটেড কিছু পজিটিভিটি আসতে চলেছে, ফাইন্যান্স রিলেটেড কিছু পজিটিভিটি আসতে চলেছে আপনার। ওকে, আরে উইন্টারও এসে গেছে, মানে আপনার না যেটা দেখতে পাচ্ছি আপনার লাইফে না এই যে ঋতুগুলো রয়েছে, ঋতুগুলো আসে তার সঙ্গে সঙ্গে এই উইন্টার অ্যান্ড সামার, এই সময়টা গরম এবং শীত অনেক কিছু চেঞ্জ আসে এবং অনেক বড় বড় পরিবর্তন আসে। তার জন্য আপনি ওয়েট করুন, রিলিজ রিলিজ করুন কিছু হার্স জাজমেন্টকে, কিছু কঠিন বাস্তবকে, সেটা ফেলে আপনাকে এগোতে হবে। সেন্সিটিভিটি হতে পারে, আপনি প্রচণ্ড সেন্সিটিভ হয়ে পড়েছেন, প্রচণ্ড বেশি মানে সফট হয়ে পড়েছেন, সেটা সেই জায়গাটা আপনাকে একটু বুঝতে হবে। স্প্রিং টাইমটাও খুব সিগনিফিকেন্ট আপনার জন্য, মানে আমি বললাম না প্রথমেই, আমি বললাম যে এই ঋতুগুলো আপনার জীবনে অনেক চেঞ্জ নিয়ে আসে। ক্রিয়েটিভ এক্সপ্রেশন, নিজের যা কিছু এক্সপ্রেসিভ মেন্টালিটি না, যা কিছু আপনার আছে এক্সপ্রেশনস, যা কিছু ক্রিয়েটিভিটি, সেগুলোকে আপনি না একটু নিজের সঙ্গে চেঞ্জ করার চেষ্টা করুন। ভেরি সুন, খুব তাড়াতাড়ি কিছু আসতে চলেছে আপনার জীবনে, তার জন্য আপনাকে ওয়েট করতে হবে। এবং ব্রোকেন হার্ট, ওকে, তো এটা হতেই পারে যে আপনার হার্ট ব্রেক হয়েছে, আপনি সেই জায়গা থেকে নিজেকে মোটিভেট করার চেষ্টা করছেন। এবং ডোন্ট ওয়ারি, খুব তাড়াতাড়ি, দেখুন এখানে ভেরি সুনের অপশান আছে, কার্ড আছে, এবং রিলিজেরও এনার্জি রয়েছে। তো কিছু জিনিস রিলিজ হয়ে না, আর পাস্টকে রিলিজ করা, লেট গো করার কথাও কিন্তু আপনাকে বলা হয়েছে। তো কিছু জিনিসকে লেট গো করে, কিছু জিনিসকে ছেড়ে আপনাকে এগোতে হবে, তবেই দেখবেন আপনি নিজের জীবনের এই যে পজিটিভিটিটা, এটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো বন্ধু, এখান পর্যন্তই ছিল আপনার রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট রিডিংয়ে আবার দেখা হবে। টিল দেন টেক কেয়ার, বাই বাই। হাই পাইল নাম্বার টু, আপনারা যারা যারা পাইল নাম্বার টু, মানে
দ্য এন্ড অফ এ টাপ সাইকেল অ্যাপ্রোচেস এই কার্ডটিকে চুজ করেছেন বা এই সাকসেস ক্রিস্টালটিকে চুজ করেছেন আপনার জন্য। ফার্স্ট যে মেসেজটি আসছে আমি বলবো যে আপনি না আপনার জীবনে যদি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা এন্ড হতে চলেছে, ঠিক আছে, আপনার সাকসেস আসবে, আপনি সাকসেসের জন্য এগোচ্ছেন, আপনি সাকসেসের পিছনে যাচ্ছেন এবং সেটা কোনো নেক্সট ফুলমুন পর্যন্ত দেখবেন আপনি অনেকটা পজিটিভিটি আপনি দেখতে পারবেন আপনার জীবনে। এবং অনেক সময় আমাদের হয় কি জানেন তো, আমরা চেষ্টা করেও আমাদের সময়টাকে আমরা টার্ন করতে পারি না, কিন্তু আপনার সেই টার্নিং পয়েন্টটা আসতে চলেছে, ঠিক আছে। থ্যাংক ইউ, দেখে নেব আর কি গাইডেন্স রয়েছে আপনার জন্য। থ্যাংক ইউ সো মাচ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ। অফকোর্স আপনার লাইফে একটা পাওয়ারফুল চেঞ্জ আসতে চলেছে আর তার জন্য আপনি ওয়েট করুন। এটা হতেই পারে কোনো এক্লিপসে আপনার এই চেঞ্জটা আপনি বুঝতে পেরেছেন আগেও এবং সেটা ভবিষ্যতেও পারবেন, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, সেটা আপনি ভবিষ্যতেও পারবেন। হোয়াট ডু ইউ নিড টু রিলিজ, কী এমন জিনিস আছে যেটা আপনি রিলিজ করতে চান আপনার লাইফে ফুলফিলমেন্টের জন্য, আপনার লাইফে টাফ সাইকেলকে এন্ড করার জন্য, সেটা আপনার জানাটা খুব দরকার। এবং এ নিউ রোম্যান্টিক সাইকেল বিগিনস। অফকোর্স আমি বলবো এখানে যে নিউমুন এনার্জিটা, মানে ফুলমুন থেকে নিউমুন নেক্সট 15 ডেজ আপনার জন্য খুব সিগনিফিকেন্ট হতে পারে। একটা রোম্যান্টিক সাইকেল আপনার স্টার্ট হবে, একটা ব্যালেন্স আসবে। আর যারা যারা কোনো কোর্ট কেস রিলেটেড কিছু ইস্যুর মধ্যে ফেসে রয়েছেন সেখান থেকেও আপনারা একটা পজিটিভিটি পাবেন। আর দ্য এনার্জি ইজ গেইনিং মোমেন্টাম, আপনার এনার্জি আস্তে আস্তে গেইন হচ্ছে এবং আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার সিচুয়েশান কতটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। দেখে নেব আর কি মেসেজেস রয়েছে আপনার জন্য। থ্যাংক ইউ ফর পাইল নাম্বার টু। এইট অফ অ্যাকশন, আচ্ছা, ফোরিং প্রজাপতি খুব দেখছেন হতে পারে প্রথম কথা। ছোটো পুতুল, ছোটোবেলার কোনো ছোটো ডল আপনার, সেই যে হয় না একটা গোল মতো কোনো একটা, এর মধ্যে দুটো একটা নাচ নাচ করে, ঘুরে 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 একটা গান চলে, ওই যে আপনার এরকম কিছু শোপিস হতে পারে আপনার কাছে আছে। হয়তো অনেক কিছু জিনিস আছে আপনার লাইফে এখন খুব বেশি আপনাকে ফিল করছে, আপনার কিছু কিছু কারেন্ট সিচুয়েশান আছে আপনি বুঝতে পাচ্ছেন, কিন্তু কিছু কিছু জিনিস আছে না খুব ওয়ান্ডারফুলি হতে চলেছে দেখবেন আপনার সঙ্গে। কিছু কিছু কাজ আছে, কিছু কিছু রিলেশনশিপস আছে যেগুলো আপনি আস্তে আস্তে চেঞ্জ বুঝতে পারবেন। এক্সপ্রেস করুন গ্র্যাটিটিউড যা যা আপনি পেয়েছেন এই ইউনিভার্সের কাছ থেকে, এই ঈশ্বরের কাছ থেকে যা যা কিছু পেয়েছেন সেটার জন্য আপনি গ্র্যাটিটিউড জানান। এখানে সাকসেসেরও এনার্জি রয়েছে, আপনি সাকসেসটা চুজ করেছিলেন, তাই তো। কিছু চ্যালেঞ্জিং আপনার লাইফে ফিল হতে পারে, কিন্তু ট্রাভেলিং করতে হতে পারে তার জন্য, কিন্তু আপনি সঠিক রাস্তাতেই আছেন এবং নিজের কনফিডেন্সের সঙ্গে সেই দিকে এগোনোর জন্য ট্রাই করুন। একটু হার্ডেলস রয়েছে কিন্তু সেটা আপনি পার করতে পারবেন। ওকে, থ্যাংক ইউ। গার্ডেন অফ অ্যাকশন, এটা খুব সঠিক সময় আপনার জন্য যে একটা নতুন রাস্তা খোঁজার জন্য, ঠিক আছে। এমন কোনো লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে সেটাকে নিয়ে আসতে হবে এবং কিছু কিছু স্কিলস আছে সেটা আপনাকে ফলো করতে হবে। আপনার নিজের ভিতরের প্রতিভাটাকে জাগিয়ে তুলতে হবে এই মোমেন্টে। না, আপনি সূর্য প্রণাম করতে পারেন ডেইলি। আপনি
মুভ করুন সেই আলোর দিকে যেটা কি না আপনাকে একটা সাইন দেবে। এই কার্ডটা অলসো রিপ্রেজেন্ট করে এমন কেউ মানুষ যে আপনার জন্য একটা কারিশমা ক্রিয়েট করবে, যে আপনাকে ইন্সপায়ার করবে, যে আপনাকে এই কঠিন পরিস্থিতিতে এই চ্যালেঞ্জেসে আপনাকে সাপোর্ট করবে এবং দেখবেন আপনাকে স্পটলাইটে নিয়ে আসার জন্য আপনাকে অনেকটা বেশি হেল্প করবে। ঠিক আছে, থ্যাংক ইউ। একটা হ্যাপি চেঞ্জ আপনার লাইফে আসতে চলেছে, আপনি অনেক প্রেয়ার করেছেন, হয়তো সেটা আপনার প্রেয়ারটাকে শোনা হবে এবং আপনি দেখবেন আপনি আস্তে আস্তে নিজের জীবনের একটা রিয়েলিটিকে বুঝতে চলেছেন, বুঝতে পাবেন, একটা জয়ফুল চেঞ্জ আপনার জীবনে আসবে, যেটা আনন্দঘন মুহূর্ত আপনার জীবনে আস্তে আস্তে আসতে চলেছে। কিছু ইভেন্টস আছে সেগুলো খুব তাড়াতাড়ি মুভ করবে এবং একটা গ্রেট প্রোগ্রেসের দিকে আপনি যাবেন। হতে পারে আপনার এরকম ফিল হতে পারে যে কিছু কিছু স্টাক সিচুয়েশান আছে, সেখান থেকে পসিবল কী করে হবে, কিন্তু হ্যাঁ, পসিবিলিটিস রয়েছে এখানে। হয়তো আপনাকে কিছু র্যাপিড ডিসিশানস নিতে হতে পারে, হয় না তাড়াহুড়ো করে আমরা কিছু ডিসিশানস নিলাম, সেটা কতটা ফ্রুটফুল রেজাল্ট দেবে আমরা বুঝতে পারি না, কিন্তু আপনার কিছু স্যাডনেস থেকে, আপনার কিছু মন খারাপ থেকে আপনাকে কিছু নতুন অ্যাক্টিভিটিসের দিকে যেতে হবে। আপনাকে কনফিডেন্ট নিয়ে আসতে হবে, নিজের মধ্যে কনফিডেন্স নিয়ে আসতে হবে, আরও কনফিডেন্ট ফিল করতে হবে আপনাকে। আর যা কিছু গাইডেন্স রিসিভ করছেন সেটাকে আপনাকে ফলো করতে হবে। ঠিক আছে, থ্যাংক ইউ। কার্ড এসেছে, কার্ডটা এসেছে নেব আমি, এই কার্ডটাও এসেছে নেব, এটাও এসেছে নেব। ওকে, তো তিনটে কার্ড এসেছে, আমি নিয়ে নিলাম। কারণটা হলো কার্ডগুলো জাম্প করেছে, নিচে পড়ে গিয়েছিল। তো এমব্রেস দোজ অ্যারাউন্ড ইউ, তার মানেটা হলো আপনার আশেপাশে যা কিছু আছে না সেটাকে নিয়েই আপনি এগোনোর চেষ্টা করুন। ওকে, আমি এই দুটো কার্ড আগে তুলে নিচ্ছি। কিছু কিছু স্পিরিচুয়াল গ্রোথ আপনার লাইফে হতে চলেছে, হতে পারে এমন কিছু ইম্পর্টেন্ট আছে আপনার চারপাশে যেটা আপনাকে কিছু ডিসিশানস নিতে হতে পারে সেটার জন্য। আপনাকে যারা ভালোবাসে তাদের সঙ্গে নিজের বিলিফ সিস্টেমটাকে শেয়ার করুন, হ্যাঁ, আর অ্যাকসেপ্ট করুন হেল্প যদি কেউ আপনাকে হেল্প করতে চায়। যে কেউ আপনাকে হেল্প করতে চাক তাদের হেল্প আপনি অ্যাকসেপ্ট করুন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। আপনাকে খুঁজে নিতে হবে কমফোর্ট জোন, একটা ট্র্যাডিশনাল সলিউশন কী চান, আপনার মন থেকে যেটা চাইছে সেটা করুন, যেটা আপনার জীবনে নতুন আইডিয়া এনে দেবে। চাইল্ড রিলেটেড কিছু সিচুয়েশান হতে পারে বা নতুন কিছু শিক্ষা সংক্রান্ত ব্যাপারে আপনি যেতে পারেন। ঠিক আছে, এই কার্ডটা নেব। সেলিব্রেশন, ওয়াও এনার্জি এসেছে জাস্ট। নাম্বার 5, নাম্বার 17, নাম্বার 8 আপনার জন্য সিগনিফিকেন্ট হতে পারে, নাম্বার 10, নাম্বার 1। একটা ওয়ান্ডারফুল টাইম আসতে চলেছে আপনার লাইফে, যেটা খুবই ডিফিকাল্ট ছিল, হয়তো ডিফিকাল্টিসগুলো সরে যাচ্ছে আস্তে আস্তে এবং ভালো সময় আসছে, সেটার জন্য সেলিব্রেট করুন। ঠিক আছে, কিছু লাইট আপনার লাইফে আসছে, যার কিছু নেগেটিভিটি এন্ড হয়ে না একটা সুরঙ্গ তৈরি হবে, দেখবেন সেই টানেলটা না সেটা আপনাকে সেই স্টারের দিকে নিয়ে যাবে, সেই উজ্জ্বল নক্ষত্রর দিকে নিয়ে যাবে, যেটা কিনা আপনি উইশ করেছেন এতদিন, মানে আপনার উইশ ফুলফিলমেন্ট হওয়ার সময় এসেছে। এই টাইমটা আপনাকে একটু রিস্ক নিতে হতে পারে, একটু রিস্ক ফ্যাক্টর রয়েছে। লং টার্ম প্ল্যান করুন, কিছু খুব দূরের চিন্তা ভাবনা করার দরকার, যেটা আপনার লাইফে ফিউচারে খুব আনন্দ এনে দেবে। বিশ্বাস রাখুন যা কিছু ঘটনা ঘটছে, আর দেখবেন কিছু কিছু সময় আমাদের একটু ইউনিভার্সের উপরে ছেড়ে দিতে হয়। আপনি যেমন ম্যানিফেস্টেশন করছেন করতে পারেন, এবং আপনি একটা কাজ করতে পারেন, আপনি না একটু পেন অ্যান্ড পেপার টেকনিক ইউজ করতে পারেন। 369 টেসলা কোড আমি আগে একটা ভিডিওতে বলেছি, আমি সেটা আপনি করতে পারেন, খুব ভালো হবে। এছাড়াও যে এনার্জিটা রয়েছে সেটা হচ্ছে গো উইদিন। অবশ্যই আমি বলবো যে আপনি খুবই ইনটিউটিভ একজন পার্সন এবং অনেক কিছু বিষয় আপনি কিন্তু ভিতর থেকে বুঝতে পারেন। কিছু কিছু জিনিস আছে যেটার জন্য আপনি ওয়েট করছেন, নিজের মন থেকে যেটা চাইছেন না সেটা করুন। একটু শান্ত সময় নিজের জন্য নিয়ে আসুন, একটু মি টাইম বের করার খুব দরকার। রিফ্লেক্ট করছেন যে আপনি নিজের ডিজায়ার্সের উপর, নিজের মন থেকে যেটা চাইছে সেটা, মেডিটেশন করুন আর প্রেয়ার করুন, সেটা আপনার জন্য খুব ভালো হবে।
এক্ষুনি ইমিডিয়েট অ্যাকশান ওরিয়েন্টেড হওয়ার কোনো দরকার নেই, একটু সময় নিতে পারেন আপনার নিজের জন্য, একটু পেশেন্স রাখুন, ঠিক আছে? কখনো কখনো সময় নিয়ে এগোলেও আপনার দেখবেন একটু চেঞ্জ আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? দেখে নেব যে আপনার জন্য কি চ্যানেল মেসেজেস রয়েছে ফর পাইল টু। থ্যাংক ইউ। ওকে, তো ফার্স্ট দেখে নিই। নিউ ইয়ার, আচ্ছা, তো এই বছর তো পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা না বাংলা নিউ ইয়ারও হতে পারে, ঠিক আছে? নতুন বছরে কিছু নিউ বিগিনিং আপনার লাইফে কিন্তু হতে চলেছে, নতুন করে শুরু হতে চলেছে কিছু। অ্যাকসেপ্টেন্স থাকাটা না খুব দরকার আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে। আমরা আজকাল না খুব বেশি কী বলবো, মানে এই মেনে নেওয়া ব্যাপারটা না আমাদের মধ্যে নেই, কেন করব, কেন অ্যাডজাস্ট করব। অথচ এটা কিন্তু আমাদের আগের জেনারেশনে ছিল না, তারা জানতো যে অ্যাডজাস্টমেন্ট কাকে বলে, অ্যাকসেপ্টেন্স কাকে বলে, অনেক কিছু বিষয় তারা মেনে নিত, কিন্তু কোনো একটা জায়গা থেকে আমাদের এটা সমস্যা রয়েছে। তো প্রেয়ার করুন বন্ধু, ঠিক আছে? প্রার্থনা করুন, প্রার্থনা করাটা খুব দরকার। প্রার্থনা না করলে অনেক কিছুই জিনিস পাওয়া যায় না। ট্রাস্ট ইন দ্য ল অফ ডিভাইন টাইমিং, তো অবশ্যই আমি বলবো কিছু কিছু জিনিস ডিভাইন টাইমিংয়ের উপর ছেড়ে দেওয়াটা খুব ভালো। আমি যেটা জাস্ট একটু আগেই বলছিলাম কথাটা, সেপ্টেম্বর মান্থ আপনার জন্য খুব সিগনিফিকেন্ট হতে পারে, আপনার জন্ম হতে পারে সেপ্টেম্বরে। আর থ্যাংক ইউ, সামার এটা আগের পাইলেও এসেছিল। গরমের সময়টা আপনার জন্য খুব সিগনিফিকেন্ট হতে পারে, অনেক বড় বড় চেঞ্জ, অনেক কিছু আপনি গরমে ফিল করেন। হ্যাঁ, সোলমেট, আচ্ছা, তো সোলমেট আপনার লাইফে আসতে চলেছে বা অলরেডি পেয়ে গেছেন, একটা সোলমেট ফিলিংস আমি এখানে দেখতে পাচ্ছি, নতুন কিছু আসতে চলেছে আপনার লাইফে, ঠিক আছে? ফেথ, বিশ্বাস রাখুন, একটা কথাতেই আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তো বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে আপনি জীবনে বাঁচতে পারবেন না। ভ্যালু, নিজের ভ্যালুটাও রাখাটা দরকার, খুব সহজে কারোর কাছে সহজলভ্য যেমন হবেন না তেমন নিজের জায়গাটাও ধরে রাখাটা কখনো কখনো খুব দরকার। কিসের রিডিং চলছে, এটা ফুল মুন। আর একটা কথা আমি বলেছিলাম যে নেক্সট নিউ মুন পর্যন্ত সেটা আপনি এক্সটেন্ড করতে পারেন, ফুল মুন পর্যন্ত, মানে অ্যারাউন্ড ফুল মুন, মানে নেক্সট ফুল মুন পর্যন্ত আপনার লাইফে কিছু তো, কিছু না কিছু তো চেঞ্জ আসতেই চলেছে, ঠিক আছে? থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ স্পিরিটস অ্যান্ড গাইডস, থ্যাংক ইউ। উইদিন ওয়ান উইক, এক সপ্তাহের মধ্যে কিছু নিউজ আপনি পেতে চলেছেন, ঠিক আছে? তো বন্ধু, এই ছিল আপনার রিডিং, কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট রিডিংয়ে আবার দেখা হবে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।